হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বের হয়েছি বই মেলাতে। লোকেশন হচ্ছে রাজাপুর মোলাডুলি। ডেসক্রিপশনও দিয়ে দেওয়া হবে লোকেশন। বই মেলাতে ঘুরবো, পড়া ঘুরে আপনাদের দেখাবো। এমনিভাবে লোকেশন হচ্ছে পাবনা থেকে রাজশাহী রোডে। এখন আমি আছি দাসুরিয়া, উত্তরবঙ্গের অন্যতম একটা ট্রাফিক মোড়। যে মোড়ে চলে গেছে, এক সাইডে গেছে হচ্ছে খুলনা, যশোর, কুয়াকাটা, আরেকটা গেছে রাজশাহী, নবাবগঞ্জ, ঢাকা। এই হচ্ছে ট্রাফিক মোড়। কি বলা উচিত এদের? এখন আমি ঢুকতেছি রাজশাহী রোডে। সো ভিউয়ার্স, এখন আমি মোলাডুলি চলে আসছি। মোলাডুলি পের হলে পরেই, মোলাডুলি পার হওয়ার পরে রাজাপুর বাজার। হয়তো বা ট্রেন গেছিলো জন্য এখন ট্রেন যাবে। লাইন বন্ধ করে দিছে, কিছুক্ষণ এখানে অপেক্ষা করতে হবে। তারপরে সামনে যায় আগাই। তোমার মোটর সাইকেল তেমনি সেমনি ঢুকা দিতে পারবো। অনেক বড় লাইনে হয়ে গেছে, কারণ এখন ট্রেন যাবে। দেখে এর মধ্যে পার হতে পারে কিনা। না, এই সাইডও বন্ধ করে দিছে। এখানে অপেক্ষা করতে হবে। আমরা অপেক্ষা করি। অনেকক্ষণ অপেক্ষা করার পর ট্রেন চলে আসছে। শেষ, এখন পার হই। বাকি কথা ফাঁকায় পার হওয়ার পরে বলতেছি। রেল ক্রসিং পড়লে পরে অনেক জ্যাম বেঁধে যায়, কারণ এটা হাইওয়ে রোড। আপনাদের আগে বলছি, এই রাস্তা দিয়ে মানে যে দাসুরিয়াতে চক্করটা কথা বলছিলাম, উত্তরবঙ্গে অন্যতম একটা চত্বর। যশোর, খুলনা, কুয়াকাটা, বরিশাল সবাই অনেক বড় লাইন হয়েছে। সো এখন মোলাডুলি পার হয়ে রাজাপুর চলে আসছি। এটা হচ্ছে রাজাপুর বাজার।
মেলাটা কোন সাইডে হচ্ছে অবশেষে বই মেলা পেয়ে গেছি। এটাই হচ্ছে মূল গেট। স্বাধীনতা তরং। সো ভিউয়ার্স, বই মেলায় অবশ্য আছে এখন। আমি এসে হতাশ হয়ে গেলাম। গতকাল রাতে নাকি বইমেলা শেষ হয়ে গেছে, আমার জানা ছিল না। আমিও হতাশ, আপনারাও হতাশ। ভিডিও এই পর্যন্তই। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে পরে চ্যানেলটি সাবস্ক্রাইব করে 5 টাকা বেল বাটনতে বাজিয়ে দিবেন। আর আমার যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। সো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।